সমস্ত দর্শককে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে ঘড়ি দুটির ছবি দেখছেন, এই ছবি দুটির ওয়াটার কালার কিভাবে আঁকতে হয় তার একটি ভিডিও বানালাম। এখানে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে দেখানো হয়নি, তার কারণ আমার ক্যামেরা ধরার মতো বা স্ট্যান্ড এর সুব্যবস্থা নেই। স্ট্যান্ডটা একটি ছিল, তবে সেটা ভেঙে গেছে, তাই আঁকা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার ছেলে এসে সেই ভিডিওটা করেছে, যতটুকু করেছে ততটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখুন, একটা দেওয়ালে টাঙানো যে ঘড়ি তাকে বলা হয় দেওয়াল ঘড়ি, এবং অ্যালার্ম ওয়াচ, যে ঘড়িটি অ্যালার্ম দিয়ে আমাদের ঘুম ভাঙিয়ে দেয়, বা কোনো একটা গন্তব্যস্থলে যে টাইমে আমাদের পৌঁছানোর দরকার সেই টাইমটা আমরা অ্যালার্মে সেট করে রাখলে সেই টাইমের পূর্বে আমাদেরকে অ্যালার্ট করে দেয় বা জাগিয়ে তোলে, আমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার সুব্যবস্থা করে। তাই একে বলা হয় অ্যালার্ম ঘড়ি। যাই হোক, ওয়াটার কালারে আমি সেই ঘড়ির ছবি করছি, এবং এই যে লাল ঘড়িটির এই ঘন্টার যে চকচকে গ্লেজি ভাব আনার জন্য প্রথমে গোল মতো সেট দিয়েছিলাম সাদা দিয়ে, সেটাকে মুছে দিয়ে আবার পরবর্তীকালে সেটাকে অন্যভাবেই সেটটা দেওয়া হচ্ছে, যেটা দেওয়ার পরে মনে হচ্ছে যে ঘন্টাটি যেন জলজল করছে। মানে যে তেল রঙটি মনে হয় এশিয়ান পেন্টের বা কোনো দামি বার্জার কোম্পানির রঙ আছে, সদ্য করা হয়েছে। দেখুন চারিদিকে, ঘড়ি চারিদিকে একটা সাদা সেট দেওয়ার জন্য গ্লেজি ভাবটা ফুটে উঠছে। যাই হোক, এবং কিভাবে নাম্বারের সেট দিতে হয় বা কালার কম্বিনেশান, এই যে কালারটি আমার মনের মতো করে আমি করেছি, কোনো ছবি দেখে না। এখানে কালার কম্বিনেশানটা কেমন লাগছে বা ভিডিওটি কেমন হয়েছে আপনারা সেটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যদি ভালো হয় আপনারা সেটাকে শেয়ার করবেন প্রচুর পরিমাণে, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। আমি নতুনভাবে ভিডিও করছি, এবং মানে প্রচণ্ড কাজে ব্যস্ততা থাকার মধ্যে দিয়েও যতটুকু সময় পাই আপনাদের সামনে বিভিন্নভাবে, বিভিন্ন রূপে, বিভিন্ন ভিডিও করে উপস্থাপনা করার ইচ্ছা প্রকাশ করি। তবে খুব বেশি করতে পারি না, তার কারণ সময়ের অভাব। তাই যতটুকু করতে পারি সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি, আর এবং আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার সঙ্গে আছে, আপনারা সহযোগিতা করছেন, তাই আমারও এই কষ্টটাকে মালুম হয় না বা এই কষ্টটা অনুভব করি না, কারণ আমি জানি আমার সঙ্গে আমার বন্ধুরা আছে এবং যারা আমার ভিডিও ভালোবাসে এবং দেখে। সেই জন্য আমি এই গরমের মধ্যে ভিডিও বানাতেও খুবই কষ্ট হয়, রোদের মধ্যে, তাই খুব বেশি ভিডিও ছাড়তে পারছি না। তার ফলে আমাদের ভিউজ টাইমটাও কম থাকছে, ভিউজ টাইমটা বাড়ছে না। যাই হোক, ধন্যবাদ সমস্ত দর্শককে। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। গরমের সময় অবশ্যই জলের বোতল ও ছাতা নিয়ে সঙ্গে বেরোবেন, এবং সাবধানে থাকবেন। অতিরিক্ত রোদের মধ্যে দিয়ে চলাফেরা করবেন না দরকার ছাড়া। ধন্যবাদ।